হ্যালো ফ্রেন্ডস, আমি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। দেখো, কাল গুয়াহাটিতে 2 ঘন্টার মতো বৃষ্টি হয়েছিল। তারপর এখানকার দৃশ্য এটা হচ্ছে তোমার আহমগাঁও, যেখানটায় আমার বাড়ি। কখনো আমরা জল দেখিনি, তাই জল দেখে খুব ভালো লাগছিল, তাই আমি একটু ভিডিও করেছি। গাড়িতে যেতে যেতে দেখলাম সবাই রাস্তার ধারে দাঁড়িয়ে আছে আর সবাই জল দেখছে, তাই আমিও কিছু না ভেবে একটু ভিডিও করে ফেললাম। আমারও খুব ভালো লাগছিল দেখে।